আমার রক্ত হয়েছে আমার রক্ত আমার রক্ত আমার রক্ত আমার রক্ত নাইতেছে হয়েছে আমার রক্ত নাইছে আমার রতন আইছে রতন রতন আমার রতন আসছে আমেনা ও আমাদের ছেলে না ও তো হচ্ছে স্কুল মাস্টার ফারুক ও আমাদের ছেলে না উচ্চ রতনের মা তাই তো আপনি কোনোদিনও আমার রতনের মা কে ডাকবেন না আমার রতন আমার কাছে মই রেখেছে ছি আমেনা নিজের সন্তানকে কেউ এভাবে অভিশাপ দেয় না আজ আমারে কইতে দেন না সেই পোলার লইগা আমি আপনার কত কথা শুনেছি আর আজকে মৃত্যু সজ্জায় আমি সেই পোলার মুখ দেখতে পারলাম না আপনায় তার গায়ে হাত তুলছিলেন আমি কোন দোষ করছি আমি তোর মা আমি শেষ সময় যেমন আমার পোলার মুখ দেখতে পারলাম না ও যেন ওর মৃত্যুর সময় আপনজনদের মুখ দেখতে না পারে এসব তুমি কি বলছো আমেনা আমি ঠিকই কইতেছি প্রিয় মানুষের মুখ না দেখার যে কি কষ্ট সেটা ওরে জানতে হবে এইটাই আমার অভিশাপ এত বড় অভিশাপ দেবেন না প্রিয় মানুষকে না দেখে থাকার যে কি কষ্ট এটা আপনারা যেমন জানেন ঠিক তেমনি সেও হয়তো জানেন তুমি ওর পা ধরতেছো কেন আরে মাফ করে দাও মা এত বড় অভিশাপ আমাকে দিও না আমি তোমাদের ছেলে রতন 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 হ্যাঁ বাবা আমি তোমাদের হারিয়ে যাওয়া ছেলে রতন আমার রতন এতদিন বলিস না কেন লজ্জা ভয় অপমানে আমি অনেকবার চেষ্টা করেছি বলার জন্য যে আমি তোমাদের ছেলে রতন তোর আমার কথা মনে পড়ে নাই মা বাবা বোন কারোর কথাই কি তোর মনে হয় নাই আমি অনেকবার আসতে চেয়েছি কিন্তু পারিনি প্রথমে বাবার ভয়ে আর তারপরে লজ্জায় তুই কেন এরকম করলি বাবা আমি তোমাদের অপদার্থ সন্তান বাবা ছোটবেলায় আমি কখনো অঙ্কের সমাধান করতে পারিনি আর বড় হয়ে আমি আমার জীবনের অঙ্ক এলোমেলো করে ফেলেছি আমারও ভুল ছিল আমি বুঝতে পারি নাই যে সব অঙ্ক একই সূত্রে হয় না তাই জীবনের পরীক্ষায় আমি ফেল করেছি বাবা আমি ফেল করেছি বাবা মা আমাকে মাফ করে দাও